টাকাগুলো গরিবের মাল এই যে দেন, এই যে দেন, এই যে দেন, এই যে সরকারি মাল, এই যে সরকারি মাল, সরকারি মাল, এই যে ভিডিওটা করি, এই যে দেন বস্তা ভরে রাখছে দেন স্যার, এই যে দেন স্যার, এই যে লবণ চিনি ঠিক আছে তেল সবকিছু এই যে দেন চাল এই চাল আবু হাকিম বর্তমান ইউনিয়ন চেয়ারম্যান তার নেতৃত্বে রাতে এই গরিবের ত্রাণ রাতে চুরি করে নিয়ে আসছে তার নেতৃত্বে কাজটা হয়েছে আমরা এলাকাবাসী এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই চেয়ারম্যান অনুমতি দিছে তারা করছে সরকারে